এতদিন তো বোনেদের কাছ থেকে গাছ নিয়েছি, এখন আমার পালা বোনদিকে গাছ দেওয়া। হ্যালো প্রিয়ান, আসসালামু আলাইকুম। তো কিছুদিন আগে বোনেরা বলে তাদের দুটি তরুলতার গাছ দিতে হবে, তাই তরুলতার বীজ থেকে যে চারা তৈরি হয়েছে সেই চারাই দুটি দিয়ে দিলাম এই বোনেদিকে। আর চারাগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে, তাই বললাম গাছগুলোকে এখন নিয়ে যাও, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ভেজা জলেতে গাছগুলো খুব সুন্দরভাবে বসে যাবে। তাই গাছগুলো তাদের হাতে দিয়ে দিলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করতে ভুলো না।